আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা ইমো যে অফিসিয়াল অ্যাপসটি আছে, ইমো অফিসিয়াল অ্যাপসে কিভাবে আপনারা একটি কলার টিউন সেট করবেন এবং কিভাবে আপনারা কলার টিউন রিমুভ করবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যেন আপনারা নিজেরাই এই কলার টিউন সেট করতে পারেন এবং চাইলেই যেন রিমুভ করতে পারেন। প্রথমেই ইমো যে অফিসিয়াল অ্যাপসটি আছে, অফিসিয়াল অ্যাপসটি প্রবেশ করে আপনারা যে প্রোফাইলটি আছে, প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন সেটিংস নামে একটি অপশন। সেটিংসে প্রবেশ করে আপনারা এখান থেকে নোটিফিকেশনে প্রবেশ করবেন। নোটিফিকেশনে প্রবেশ করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন কল এবং সাইডে দেখতে পারবেন ভাইব্রেশন, রিংটোন, কলার টিউন। এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে ডিফল্ট রিংটোন এবং ট্রু কলার নামে একটি অপশন আছে। এখান থেকে প্রথম যে অপশনটিতে আপনারা প্রবেশ করবেন। তারপর এখানে ইউজ ফোন রিংটোন, এখান থেকে চাইলে আপনারা আপনাদের ফোনে থাকা যে রিংটোন আছে সেই রিংটোনটি সিলেক্ট করতে পারেন, অথবা এখান থেকে আপনারা ডিফল্ট রিংটোনে ক্লিক করে এটি আপনারা রিমুভ করতে পারবেন। এখানে নিচে ব্যাক করে এসে আপনারা কলার টিউনে চলে আসবেন। কলার টিউনে আসার পর এখান থেকে আপনারা যে কোনো একটি রিংটোন আপনাদের যে ইমো যে অ্যাপসটি আছে, যে আপনাদের কল দিলে যেন রিংটোন বাজে, সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। যে কোনো রিংটোন আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন এবং এখান থেকে আপনারা রিমুভ করতে পারবেন। এখানে যে কোনো একটি রিংটোন আপনারা সিলেক্ট করে সাইডে যে টিক মার্ক যে দেখতে পাচ্ছেন, টিক মার্কটিতে আপনারা ক্লিক করে দিবেন। টিক মার্কটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের যে রিংটোনটি আছে সেই রিংটোনটি এখানে সেট হয়ে যাবে। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে রিংটোনটি আপনারা সেট করতে চাচ্ছেন, সেই রিংটোনের নিচে একটি ইউজ নামে একটা অপশন আছে। এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের যে রিংটোনটি আছে সেই রিংটোনটি সেট আপ হয়ে যাবে। একইভাবে আপনারা যদি এই রিংটোনটি চেঞ্জ করতে চান বা রিমুভ করতে চান, একই প্রসেসে এখানে আপনারা ট্রু কলার যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে আসবেন এবং আপনাদের যে রিংটোনটি আপনারা সেট করেছেন সেই রিংটোনটির সাইডে আপনারা একটি ক্রস অপশন দেখতে পারবেন। এই ক্রস অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের রিংটোনটি ক্যান্সেল হয়ে যাবে। এরকম নতুন নতুন টিউটোরিয়াল পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।